ভারতের মেঘালয় ও চেরাপুঞ্জিতে টানা বৃষ্টির ফলে সুনামগঞ্জের নদ-নদী ও হাওরের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের পূর্বাভাস অনুযায়ী আগামী ২৪ ঘন্টার মধ্যে এসব নদ-নদী ও হাওরে পানি বেড়ে দেখা দিতে পারে বন্যা। এরই মধ্যে বেড়েছে সুরমা, জাদুকাটা ও পাটলাই নদীর পানি। সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার মাত্র ৭ সেন্টিমিটার নিচ দিয়ে। এদিকে জেলার সব হাওরে ফসল রক্ষা বাঁধ রয়েছে ভাঙনের ঝুঁকিতে। তাই ফসল রক্ষার চিন্তায় নির্ঘুম রাত কাটাচ্ছেন কৃষকরা। কেটে নেওয়া হচ্ছে হাওরের আধা পাকা ধান। নেত্রকোনার নদ নদীতেও বেড়েছে পানির চাপ। ধনু নদীর পানি বিপদসীমার ৩০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।